আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমিও ভালো আছি। তো রোজকার মতো বিডি বার্ডস লাভারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদি হাসান আবার হাজির হয়েছি নতুন একটা কন্টেন্ট নিয়ে। আজকের বিষয়টা হচ্ছে বেঙ্গলি এবং ফিঞ্চ পাখি পার্থক্যকরণ এবং বেঙ্গলি পাখির ছেলে মেয়ে নির্ধারণ। তো ভিউয়ার্স, ভিডিওটা অতি শিক্ষণীয় হতে যাচ্ছে, তো সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন এবং যারা এখন অবধি আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল টপিক্সে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে এক জোড়া স্নো হোয়াইট ক্রেস্টেড বেঙ্গলি পাখি রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই, বেঙ্গলি এবং ফিঞ্চ একই পাখি নয়। বেঙ্গলি এবং ফিঞ্চ দেখতে একই রকম, তবে এদের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। যেমন ফিঞ্চ পাখির ঠোঁট লাল এবং কমলা বর্ণের হয়, এদিকে বেঙ্গলি পাখির ঠোঁট সাদা হয় এবং বেঙ্গলি পাখি ফিঞ্চ পাখির চেয়ে তুলনামূলক একটু সাইজে বড় হয়, যেটা একেবারেই পুঙ্খানুপুঙ্খভাবে না দেখলে আপনারা বুঝবেন না। তাছাড়াও বেঙ্গলি পাখির মাথায় ক্রেস্টেড আসে, যেটা ফিঞ্চের আসে না। তো ভিউয়ার্স, চলুন এবার আমরা বেঙ্গলি পাখির ছেলে এবং মেয়ে চেনা শিখি। তো ভিউয়ার্স, আপনারা বেঙ্গলি পাখি ছেলে ও মেয়ে প্রথম অবস্থায় চিনতে একটু সমস্যা হলেও তাদেরকে চেনার বেশ কিছু সহজ উপায় রয়েছে। তার মধ্যে একটি, বেঙ্গলি পাখির ছেলে যেটা মেল বেঙ্গলি পাখি শীষ দিয়ে ডাকে এবং ফিমেল বেঙ্গলি পাখি চুপচাপ থাকে। ফিমেল বেঙ্গলি পাখি ডাকাডাকি করে না। এভাবে আপনারা বেঙ্গলি পাখির ছেলে মেয়ে নির্ধারণ করতে পারেন। তাছাড়াও আরও একটি উপায় রয়েছে। বেঙ্গলি পাখি ভালো মতো লক্ষ্য করলে দেখবেন একটি বেঙ্গলি পাখির ঠোঁট বড় হয় এবং একটি ছোট হয়। তো ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, যে বেঙ্গলি পাখিটার ঠোঁট তুলনামূলক সরু এবং একটু বড় সেটা হচ্ছে মেল বেঙ্গলি পাখি এবং ফিমেল বেঙ্গলি পাখির ঠোঁট হবে তুলনামূলক একটু মোটা এবং ছোট। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এভাবে যদি দেখেন তাহলে বেঙ্গলি পাখির ছেলে এবং মেয়ে চিনতে আপনাদের কোনো অসুবিধা হবে না এবং বেঙ্গলি এবং ফিঞ্চের মধ্যে আপনারাও পার্থক্য করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভরিয়ে দিন এবং চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আজ এই অবধি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বিডি বার্ডস লাভারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।